তুরস্ক ও সিরিয়ায় ভূমিকম্পে মৃতের সংখ্যা ৩৩,০০০ ছাড়িয়েছে। এরই মধ্যে সিরিয়ার ক্ষতিগ্রস্ত ১০টি শহরকে নতুন করে গড়ার উদ্যোগ নিচ্ছে দেশটির সরকার। এদিকে সময় যত গড়াচ্ছে ক্ষীণ হচ্ছে জীবনের সন্ধান পাওয়া, বাড়ছে লাশের সারি। তবে সিরিয়ার অবস্থা আরও ভয়াবহ। নোংরা রাজনীতির কারণে পিছিয়ে পড়া অঞ্চলটিতে এ সময়ও বিশ্ববাসীর পাশে না দাঁড়ানোর কারণে ক্ষোভ আর হতাশায় ভুগছেন সিরিয়ানরা। আরও জানাচ্ছেন রোকসানা ইভা। কাঁদছে মা, কাঁদছে ভাই, কাঁদছে বাবা। কতদিনে শুকোবে তাদের চোখের পানি? সিরিয়া আর তুরস্কের ধ্বংসস্তূপের নিচে এখন হয়তো শুধুই লাশ। একের পর এক মরদেহ বের করে আনা হচ্ছে আর দাফনে নেওয়া হচ্ছে স্থায়ী বা নতুন খোঁড়া গণকবরস্থানের উদ্দেশ্যে, যেখানে কফিনের সারি। যদিও ১৬০ ঘণ্টা পর সিরিয়ায় একজনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে এ যেন শুধুই মিরাকল। অলৌকিক কিছু না ঘটলে এমন প্রাণ খুঁজে পাওয়া দুষ্কর। তারপরও চলছে ভূমিকম্পের ১ সপ্তাহ পেরিয়ে বিধ্বস্ত তুরস্ক সিরিয়ায় উদ্ধার অভিযান। তবে কাজের ধীরগতির কারণে স্বজন হারিয়ে ক্ষোভে পাগল প্রায় হাজারো স্বজন। চোখের সামনে মা মারা গেল, বের করার জন্য কাউকে পেলাম না। আমাদেরও আর কিছু চাই না। এদিকে তুরস্কের গ্রামীণ অংশের অবস্থা আরও খারাপ। সেখানে পৌঁছেনি কোনো ধরনের সাহায্য। প্রচণ্ড ঠান্ডায় মাটিতে বা ভাঙাচোরা গাড়িতে গাদাগাদি করে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা নাগরিকদের। -২২ ডিগ্রিতে এভাবে দিন কাটাচ্ছি আমরা। তাঁবু নেই, নেই খাবার, জানি না কিভাবে বেঁচে থাকবো। এদিকে সিরিয়াবাসীর অবস্থা অনেক ভয়াবহ। তাদের ক্ষোভ, ভয়াবহ বিপদেও পাশের কেউ নেই। আমরা সিরিয়ার জনগণ বাস্তুচ্যুত, নির্যাতিত। সবাই শুধু আমাদের দেখছে, তবে সাহায্যে আগায় না। সারা বিশ্ব সিরিয়ার জনগণকে হতাশ করেছে। এই ধ্বংসযজ্ঞ যদি ইউরোপ বা বাইরের কোনো দেশে হতো, তাহলে সবাই জড়ো হতো নিহতদের উদ্ধার করতে। তবে এরপরও যারা বেঁচে আছেন, জীবনযুদ্ধে ঘুরে দাঁড়াতে যে রসদ প্রয়োজন তার কতটা মিটবে তাদের? এই বীভৎস স্মৃতি নিয়েই বা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কি তারা? রোকসানা ইভা, ATN বাংলা। দর্শক, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তুরস্কের আদিয়ামান প্রদেশে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি কেরামতুল্লাহ বিপ্লব। সেখানকার বর্তমান পরিস্থিতি জানাচ্ছেন তিনি। আছি তুরস্কের আদিয়ামান শহরে। ধ্বংসস্তূপের শহর বলা হচ্ছে এই শহরকে এখন। ভূমিকম্পে বিধ্বস্ত তুরস্কের এই শহরটি খুবই জাঁকজমক ছিল। মানুষজনের জীবনযাত্রা ইউরোপিয়ানদের মতো, অর্থাৎ তারা শিক্ষিত, সচেতন, মানবিক, আধুনিক এবং ম্যানারও অনেক ভালো। মানে একজন মানুষ আর একজনের সাথে দেখা হলে সাথে সাথেই তাকে সালাম দিচ্ছেন। মানে তাদের ভাষায় যেটুকু কুশল বিনিময় করার চেষ্টা সেটি করছেন। সব দোকান বন্ধ। রাস্তা দিয়ে আমি এর আগেও প্রায় ৩ কিলোমিটারের মতো হেঁটেছি। ৩ কিলোমিটারে যদি গুনতাম তাহলে হয়তোবা ৮০-৯০টি এরকম বিধ্বস্ত বাড়ি আমি দেখতাম। আর দুপাশে দাঁড়ানো বাড়িগুলোর সংখ্যা প্রায় ২ শতাধিক হবে। কিন্তু এই সকল বাড়িও, দোকান, বাড়ি, আবাসিক ভবন, সবখানেই এখন এই পরিস্থিতি।